চারটি মহাদেশ জুড়ে বিস্তৃত আটলান্টিক মহাসাগর বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের 5টি মহাদেশ এবং শতাধিক দেশ আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের রহস্যময় বৈচিত্র্যতা বিজ্ঞানী ও গবেষকদের কাছে এখনও এক বিস্ময়। আটলান্টিক মহাসাগরের তীরে ইউরোপ ও আমেরিকার মতো বিশ্ব পরাশক্তিদের অবস্থান হওয়ায় এই সাগরের রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। হ্যালো বন্ধুরা, টিউবার হান্টের আজকের এপিসোডে আমরা জানব আটলান্টিক মহাসাগর সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধারণা করা হয় জুরাসিক যুগ থেকে আটলান্টিক মহাসাগরের গঠন শুরু হয়। এর আয়তন 10,64,00,000 বর্গ কিলোমিটার। আটলান্টিক পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। আটলান্টিক মহাসাগর পৃথিবী পৃষ্ঠের 5 ভাগের 1 ভাগ জায়গা জুড়ে অবস্থিত। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া ও আফ্রিকা, এই 5টি মহাদেশের 133টি দেশ আটলান্টিক মহাসাগরের তটরেখায় অবস্থিত। এই মহাসাগরে উপকূলীয় এলাকার আয়তন প্রায় 1,11,800 বর্গ কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং পূর্ব দিকে রয়েছে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ। মহাসাগরটি উত্তর দক্ষিণে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণ আমেরিকার কেপ হর্নের কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের সাথে একত্রিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণে কেপ আগুলাসের কাছে আটলান্টিক মহাসাগর গিয়ে মিশেছে ভারত মহাসাগরের সাথে। এই মহাসাগর ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড প্রণালী, নরওয়েজিয়ান প্রণালী, ব্যারেন সাগরের মধ্য দিয়ে আর্কটিক মহাসাগরের সাথে যুক্ত হয়েছে। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা প্রায় 12,000 ফুট। আটলান্টিক মহাসাগরের গভীরতম এলাকার নাম মিলওয়াকি দ্বীপ। এই স্থানের গভীরতা প্রায় 28,000 ফুট। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় 15 গুণ বড়। সরাসরি আটলান্টিক মহাসাগরের তীরে থাকা 133 দেশের বাইরেও আরও বেশ কিছু দেশ এই মহাসাগরকে ব্যবহার করে যাতায়াত এবং বাণিজ্যের ক্ষেত্রে। আটলান্টিক মহাসাগরে প্রবেশের জন্য কৌশলগত জলপথ হিসেবে উল্লেখযোগ্য হল জার্মানির কিয়েল খাল, ডেনমার্ক ও সুইডেনের মধ্যবর্তী অরেসুন্ড প্রণালী, তুরস্কের বসফরাস প্রণালী, স্পেন ও মরক্কোর মধ্যবর্তী জেব্রাল্টার প্রণালী এবং কানাডার সেন্ট লরেন্স সমুদ্রপথ। আটলান্টিক মহাসাগরেই প্রথম কোনো মহাসাগর যা জাহাজের সাহায্যে অতিক্রম করা হয়েছিল। তার আগে আর কোনো মহাসাগর অতিক্রম করা সম্ভব হয়নি। পরবর্তীতে বিমান আবিষ্কার হবার পর বিমানের সাহায্যে পাড়ি দেওয়া প্রথম কোনো মহাসাগরও আটলান্টিক। 1919 সালে জন আলকোক এবং আর্থার ব্রাউন নামের 2 বৈমানিক আটলান্টিকের উপর দিয়েও কানাডা থেকে আয়ারল্যান্ড যাওয়ার মাধ্যমে প্রথমবারের মতো বিমানযোগে কোনো মহাসাগর পাড়ি দেন। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এদের মধ্যে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর ইত্যাদি অন্যতম। আমাজন নদী, মিসিসিপি নদী, নাইজার নদী, কঙ্গো নদী এবং রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। 2টি সাগর অথবা 2টি বিশাল জলরাশিকে সংযুক্তকারী সরু পথকে প্রণালী বলা হয়। আটলান্টিক মহাসাগরে একাধিক প্রণালী রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ডেনমার্ক প্রণালী, ফ্লোরিডা প্রণালী, ডোভার প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় 400 বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। আটলান্টিক মহাসাগর প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যের জন্য বিখ্যাত। আটলান্টিক তীরবর্তী দেশগুলো অর্থনৈতিক উন্নয়নে সাগরটির ভূমিকা রেখেছে। উত্তর সাগর, ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর প্রাকৃতিক গ্যাস এবং অপরিশোধিত তেল এবং মূল্যবান পাথরের প্রাচুর্যতা রয়েছে। আটলান্টিক মহাসাগরে সোনার খনিও রয়েছে, কিন্তু তা উত্তোলনের মাধ্যমে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার কার্যকর পদ্ধতি এখনও আবিষ্কার হয়নি। মৎস্য সম্পদের প্রাচুর্যতার কারণে আটলান্টিক মহাসাগরের বেশ সুখ্যাতি রয়েছে। সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকে আটলান্টিক মহাসাগরের অবস্থান দ্বিতীয়। বিশ্বের মোট মাছের শতকরা 25% আটলান্টিক মহাসাগর থেকে আসে। আটলান্টিকের সৌন্দর্যকে কেন্দ্র করে ক্যারিবিয়ান উপকূল, ফ্লোরিডা বিচ এবং মিমিনি বিচে বিরাট লাভজনক পর্যটন শিল্প গড়ে উঠেছে। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখলেও আটলান্টিক মহাসাগরের পানি অনেকটাই সবুজ রঙের। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসৃত হয়ে সমুদ্রের পানির সাথে মিশে পানির রং সবুজাভ করে তোলে।
এছাড়া আটলান্টিকের পানিতে সূর্যের 7টি রঙের মধ্যে সবুজ রঙটি বেশি বিচ্ছুরিত হয়, যার ফলে আটলান্টিক মহাসাগরের পানির রং নীলের পরিবর্তে সবুজাভ দেখায়। আটলান্টিকের পানি অত্যন্ত লবণাক্ত। এর জলের পৃষ্ঠদেশের তাপমাত্রা -4°C থেকে 30° পর্যন্ত ওঠানামা করে। আটলান্টিক মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত। গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে ঘূর্ণিঝড় হারিকেনের প্রবণতা অধিক হারে লক্ষ্য করা যায়। ঘূর্ণিঝড়সমূহ সাধারণত আফ্রিকার কেপ ভার্দে উপকূল থেকে বিস্তৃতি লাভ করে পশ্চিমে ক্যারিবিয়ান সাগরের দিকে ধাবিত হয়। উত্তর আটলান্টিক মহাসাগরে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের গুরুত্ব অপরিসীম। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিকের কোনো বিকল্প নেই। একইভাবে রাশিয়া এবং আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তঃমহাদেশীয় সমুদ্র বাণিজ্য চালু হবার পর থেকেই পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের ব্যবহার প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। আর তাই আটলান্টিক মহাসাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বহু বন্দর এবং পোতাশ্রয়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মিশরের আলেকজান্ড্রিয়া, স্পেনের বার্সেলোনা, ডেনমার্কের কোপেনহেগেন, জার্মানির হামবুর্গ, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ইত্যাদি। এখানেই শেষ নয়, এছাড়া আরও ছোট বড় বহু বন্দর আটলান্টিক মহাসাগরের তীরেই গড়ে উঠেছে। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিক মহাসাগরের জলে মিশেছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা মহাসাগরের পরিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য প্রত্যক্ষ হুমকি হয়ে দাঁড়িয়েছে। আটলান্টিক মহাসাগরের বাণিজ্যিক গুরুত্বপূর্ণের পাশাপাশি বেড়েছে এর জলের নিরাপত্তার ঝুঁকি। প্রতীক সময়ে জলদস্যুরা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। 2014 সালে গিনি উপসাগরে প্রায় 41টি বাণিজ্যিক জাহাজ জলদস্যু কর্তৃক আক্রমণের শিকার হয়েছে। 2000 সাল থেকে আন্তর্জাতিক রুটে চলাচল করে জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে দাঁড়িয়েছে জলদস্যুরা। সোমালিয়ান জলদস্যুদের প্রধান বিচরণ ক্ষেত্র ভারত মহাসাগর এবং আরব মহাসাগর হলেও আটলান্টিক মহাসাগরগামী জাহাজগুলো তাদের শিকারে পরিণত হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।